অনেক মানুষই আছে প্রায় কুরবানির ঈদের আগ পর্যন্ত গরু গোশত চোখেই দেখে না, অনেক মানুষ আছে। সো আপনারা আমার জন্য দোয়া করবেন, এই সমস্ত লোকদের পাশে যেন আমি দাঁড়াইতে পারি। আমারও স্বপ্ন আছে আমি যেন ওইসব লোকদেরকে অন্তত এক মুঠো গরু গোশত দিয়ে ভাত খাওয়াইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলকে অগ্রিম ঈদ মোবারক। সো গাইজ, দেখতে পাচ্ছেন এখানে দুধ জাল হচ্ছে। সো এই দুধ দিয়ে আমরা সেমাই তৈরি করব। এখন রাত বাজে 12টা। সো আমরা আগে ভাগেই সবকিছু রেডি করে রাখতেছি। বিশাল কাজ, সকালবেলা অনেক কাজ আছে, সেই জন্যই কিছু কাজ আগে গোছায় রাখতেছি। এই যে এখন দুধ জাল হচ্ছে। আমাদের অলরেডি সেমাই রান্না করা শেষ, অলরেডি দেখতে পাচ্ছেন। ওয়াও, অসাধারণ। সো গাইজ, অসাধারণ। সকালবেলা বাটাবাটি কোনো ঝামেলা করতে পারবো না, তো এই কারণে আমি এই যে পেঁয়াজ রসুন আদা আর এখানে আছে বাদাম, আর এটা হচ্ছে জিরা, এটা হচ্ছে কাজু বাদাম, আর এটা হচ্ছে কিশমিশ। সো এগুলা সব আমি এখন বেটে নিব। আপাতত আমার বাটাবাটি শেষ, দেখা হবে আবার সকালে। ঈদ মোবারক। সো গাইস, এখন সকাল 7:30 বাজে। আমাদের মসজিদে 7টার দিকে একটা জামাত হবে এবং 8টার দিকে একটা জামাত হবে। সো আমি 8টা জামাতে এখন যাব। সো দেখি আগে বিউটি কি রান্না করতেছে, তো রান্না বান্নার আয়োজন হচ্ছে, দেখি কি করতেছ। গাইস দেখতে পাচ্ছেন এখানে রোস্ট রান্না করা হচ্ছে। কোরমা নাকি না, রোস্ট, মিষ্টি রোস্ট রান্না করা হচ্ছে, যে দেখতে পাচ্ছেন। আর ওই পাশেটা কি দেখাও কি, ওয়াও। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে। সো আমি হালকা পাতলা একটু সেমাই খাবো, সেমাই খাওয়া নামাজে যাব, নামাজ থেকে আইসা আমরা খাওয়া দাওয়া করবো। গাইস এখন আমি সেমাই খাবো, দেখতে পাচ্ছেন। ওয়াও, আমরা এই সেমাইটা কিন্তু রাত্রি রান্না করে দিয়েছিলাম, রান্না করে রাখছিলাম, একদম অসাধারণ। সো এখন খাই, একটু খাই, নামাজে যাইতে হবে, সময় খুব হাতে কম, একটু খাই তারপরে করে নামাজ যেতে হবে। ওয়াও, যাই নামাজ যাই, নামাজ থেকে আইসা আবার খাবো। Crazy. I'm going crazy. 무뎌져 버린 내 가슴이 뛰어. সে সত্যি মনকে বিবাহ করবে, আর যার কুরবানি কবুল হবে না সে ওই কালো মনকে বিবাহ করবে। এই দুইজনই কুরবানি পেশ করলেন। তফানের কুরবানি করার পদ্ধতি ছিল পশু কুরবানি করা যেত, যার যেটা ছিল সেটাই সে কুরবানি করতো, আল্লাহর নামে উৎসর্গ করে দিত। হাবিলের দুম্বা ছিল, সে পাহাড়ের উপর রেখে আসলো। কাবিলের সবজি বিভিন্ন ফসলাদি ছিল, সেগুলি পাহাড়ের উপর রেখে আসলো।
আলহামদুলিল্লাহ আমাদের নামাজ পড়া অলরেডি শেষ। এই যে বাসায় যাচ্ছি, পিন পিন বৃষ্টি হচ্ছে, বেশি বৃষ্টি না, পিন পিন বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। ঈদের দিন বৃষ্টিটা হচ্ছে সবার একটা সমস্যার কারণ। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে গরুগুলো জবাই হচ্ছে। এই যে সামনে অনেক গরু আছে দেখতে পাচ্ছেন, এই যে অনেক গরু রাস্তার পাশে বৃষ্টির মধ্যে গরুগুলো জবাই হচ্ছে। কিছু করার নাই, এতগুলো গরু তো গ্যারেজের ভিতরে জবাই করা সম্ভব না। পিন পিন বৃষ্টি হচ্ছে, আশা করি বৃষ্টির সব ধুয়ে যাবে। Sorry, it's DJ. Sorry, it's DJ. নমস্তে। হ্যাঁ, রান্না বান্না শেষ। হ্যাঁ, রান্না শেষ। ও আল্লাহ, গরম লাগে গেছে অনেক। রাস্তায় বৃষ্টি, তারপরে কিন্তু গরম। বসি, কি রান্না বান্না শেষ হতো না? হ্যাঁ, রান্না শেষ। সো দাও কি রান্না করছো দেখি, একটু খাই। ওয়াও, এতগুলো রান্না করছো। এটা কি? এটা হচ্ছে গরুর মাংস। গরু মাংস, ওয়াও অসাধারণ। এটা কি? এটা হচ্ছে রোস্ট। এটা ওই যে দিকে গেছিলাম যে, হ্যাঁ, এটা রোস্ট। রোস্ট, ওটা মিষ্টি রোস্ট নাকি? হ্যাঁ, এটা হচ্ছে। আর এটা কি? এটা হচ্ছে পোলাও। পোলাও, ওয়াও। সো আর এখানে যে সালাদ। সালাদ কি সেমাই? সেমাইটা তো আমি খাই গেছিলাম, হ্যাঁ। অসাধারণ হয়েছে। সো এখন একটু খাইতে হবে। আর এটা কি কোক না? কোক। ঠিক আছে, খিদা লাগছে পেটে অনেক। ও ওয়াও, আবার ডিমও করছো? হ্যাঁ, দিব। ওয়াও, আচ্ছা, কাবারে বাহার জমে গেছে। ঠিক আছে, তাহলে খাই, খিদা লাগছে পেটে অনেক। একটু ইয়া দাও আমাকে, আগে একটু মাংস দাও, একটু ট্রাই করি, তারপর দেখা যাক কি হয়। তারপর খাবো না, একটু মাংস দাও একটু। আনা, খুব খিদা লাগছে। আনা, কি গরু গোস্ত? হ্যাঁ, গরু। ওয়াও, দেখি একটু ট্রাই করি গাইস। অনেক অসাধারণ হয়েছে একদম। ও দেখতে পাচ্ছেন, খাই একটু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, সালাম করা লাগবে না? আরে টাকার জন্য সালাম, বুঝছি তো আমি। দাঁড়া দাঁড়া দাঁড়া, বুঝছি নবীর তো টাকা নাকি? আর না, টাকা লাগবে না। হ্যাঁ, টাকা লাগবে না। বুঝছি বুঝছি, টাকা লাগবে, বুঝছি। লাগবে না, লাগবে না, লাগবে না। গাইস দেখতে পাচ্ছেন, মাংসটা দিয়া সালাম করতে আসছে টাকা নেওয়ার জন্য। আল্লাহ, দুনিয়াতে টাকাই সব, টাকা ছাড়া কিছুই নাই। ঠিক আছে, বেশি দিতে পারবো না, অল্প টাকা আছে আমার কাছে। হ্যাঁ, 2000 টাকা দিলাম, খুশি তো? আর 1000 দাও। খুশি? না না, 1000 না, এটা আমার খরচ লাগবে। ঠিক আছে, ওকে, তাহলে খুশি? হ্যাঁ, আমি খুশি। 2000 টাকা পেয়ে গেলাম। ওকে, ঠিক আছে, আমি ইয়াটা খাই। তুমি এক কাজ করো, তুমি খাবারগুলো রেডি করো, টেবিলে, ডাইনিং টেবিলে রেডি করো, আমি আসতেছি। তো খাই, যাও। অসাধারণ। আচ্ছা, আমরা খাই, খুব খিদা লাগছে। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর অলরেডি এখন প্রায় 12:30টার কাছাকাছি। কুকটা ভাঙি, তুমি কুক ভাঙবা না? না না, কুক ভাঙো, মুখ ক্ষুধা লাগছে। Oh my God. Wow. Okay, ঠিক আছে। সো ফালাই দিই, রাইখা লাভ নেই। ঠিক আছে, আচ্ছা, পোলাও দাও, চামচ দিয়ে দাও তুমি।
প্লেটটা দাও। অল্প করে দাও। ঠিক আছে, চলো। ওকে, ঠিক আছে। সো আগে কি দিয়ে খাবা? আগে রোস্ট নাও। রোস্ট দিয়ে খাবা? ঠিক আছে, ওকে। তো চামচটা দাও। আজকে রোস্টটা একটু মজা হবে গাইস, দেখতে পাচ্ছেন। আচ্ছা না, আমি একটা নিই। রোস্টগুলো অনেক বড় হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, ঠিক আছে, খাও। একটু লেবু নেই। বিসমিল্লাহ। Oh my God. Wow. মাংস নেবা? Wow. Guys, আজকে আমাদের এই দিনটা অনেক ভালো যাচ্ছে, তাই না? অনেক হাসি খুশি আনন্দের সঙ্গে আজকে দিনটা কাটবে আশা করি। আর আমরাও আশা করি আপনারা সবাই আজকের ঈদের দিনটা অনেক এনজয় করেন, অনেক মজা করেন। তো কুরবানি ঈদ মানে হলো ধুমধাম খাওয়া দাওয়া, উড়াধুরা খাওয়া দাওয়া, আর এনজয় নেওয়া। সো আপনারা সবাই উড়াধুরা খাওয়া শুরু করেন, যেহেতু কুরবানির ঈদ মানে মাংসর আয়োজন। সো গরিব দুঃখী সবাই মিলে একসাথে এই কুরবানি ঈদের মধ্যে কিন্তু মাংস খাওয়া হয়। প্রত্যেকটা মানুষের মাংস খাওয়া হয় কুরবানি ঈদের মধ্যে। অনেক মানুষই আছে প্রায় কুরবানির ঈদের আগ পর্যন্ত গরু গোশত চোখই দেখে না, অনেক মানুষ আছে। সো আপনারা আমার জন্য দোয়া করবেন, এই সমস্ত লোকদের পাশে যেন আমি দাঁড়াইতে পারি। আমারও স্বপ্ন আছে আমি যেন ওইসব লোকদেরকে অন্তত এক মুঠো গরু গোশত দিয়ে ভাত খাওয়াইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।